আমার জিনিয়াস টাইম চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে ওয়েল্ডিং। আর ওয়েল্ডিং এর সকল যন্ত্রপাতি ও কার্যক্রমের সাথে আজ আমরা পরিচিত হব। তাহলে চলুন ওয়েল্ডিং শপের যন্ত্রপাতি ও কার্যক্রমগুলো আমরা দেখি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটি একটি আর্ক ওয়েল্ডিং মেশিন, অর্থাৎ এটি হচ্ছে একটি রেকটিফায়ার সার্কিটের মাধ্যমে এই মেশিনটি তৈরি করা হয়। এর সাথে আছে যে এসি জেনারেটর বা আর্ক ওয়েল্ডিং এসি জেনারেটর, এসি ওয়েল্ডার আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একটি শপ। এটা হচ্ছে এটা হচ্ছে ওয়েল্ডিং ক্লাম্প, এটা হচ্ছে ওয়েল্ডিং হোল্ডার। এই হোল্ডারের সাথে ইলেকট্রোড লাগিয়ে ওয়েল্ডিং কার্যক্রম সম্পূর্ণ করা হয়। আর্ক ওয়েল্ডিং এর বিভিন্ন মেশিনগুলো আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আর্ক ওয়েল্ডিং এসি বাই ডিসি জেনারেটর। সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি মিগ এবং টিক মেশিনগুলো। এখানে দুটি ছোট ছোট যে মেশিনগুলো এর হচ্ছে টিক ওয়েল্ডিং, ছোট ছোট যে মেশিনগুলো এর হচ্ছে টিক ওয়েল্ডিং, অর্থাৎ এই টেবিলে রেখেই ওয়েল্ডিং করা হয়। এই দুটি হচ্ছে সিলিন্ডার, অর্থাৎ ইনার্ট গ্যাসের মেটাল ইনার্ট গ্যাস ওয়েল্ডিং এ যেটা ব্যবহার করা হয়ে থাকে। গ্যাসগুলো হিলিয়াম, আর্গন, নিয়ন। এটি হচ্ছে মিগ ওয়েল্ডিং এর মেশিন। মিগ ইনার্ট গ্যাস ওয়েল্ডিং আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে সকল মিগ ওয়েল্ডিং এর মেশিন। বামেরগুলো হচ্ছে ওয়েল্ডিং বুথ। এ দুটো হচ্ছে গ্যাস ওয়েল্ডিং এর সিলিন্ডার, কালোটা হচ্ছে অক্সিজেন এবং পাশে ছোট সিলিন্ডার হচ্ছে আর্গন সিলিন্ডার। এগুলো হচ্ছে ইনস্টিটিউটের ওয়ার্কিং টেবিলের ইনস্ট্রুমেন্ট টেবিল, যেখান থেকে ইনস্ট্রুমেন্ট সংগ্রহ করা হয়। এগুলো হচ্ছে হ্যান্ড স্ক্রিন, অর্থাৎ ওয়েল্ডিং এর চোখের নিরাপত্তার জন্য এবং মাথা নিরাপত্তার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। চোখের নিরাপত্তার জন্য হ্যান্ড স্ক্রিন ব্যবহার করা হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি মেটাল বারগুলো কাটা হচ্ছে মেশিনের সাহায্যে, হ্যান্ড লিভারের মাধ্যমে কাটা হচ্ছে। মেশিনটার নামটা আমরা দেখবো। ওয়েল্ডিং করার জন্য একটু পরে ওয়েল্ডিং বুথে যে ওয়েল্ডিং করা হবে, এই জন্য এখানকার ছাত্রছাত্রীরা তাদের ইনস্ট্রুমেন্টগুলো সংগ্রহ করছে তাদের টিচারের কাছ থেকে। যার যার ইনস্ট্রুমেন্ট সংগ্রহ করা হচ্ছে। এটি হচ্ছে ইলেকট্রোড হোল্ডার। এগুলো হচ্ছে ইলেকট্রোড, টং যেটা গরম বস্তু ধরার জন্য, হ্যান্ড স্ক্রিন চোখের নিরাপত্তার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এভাবে চোখে লাগিয়ে এটি তারপর কাজ করা হয়, না হয় চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। এটা হচ্ছে ওয়্যার ব্রাশ। ওয়্যার ব্রাশের সাহায্যে কার্যবস্তু ওয়েল্ডিং করার পরে চিপিং এর উপর এটির সাহায্যে পরিষ্কার করা হয়। এটি হচ্ছে চিপিং হ্যামার। ওয়েল্ডিং করার পর উপরের স্ল্যাগ পরিষ্কার করার জন্য এই চিপিং হ্যামার ব্যবহৃত হয়। এটা হচ্ছে টাই স্কোয়ার, অর্থাৎ এটার সাহায্যে 90 ডিগ্রি কোণে যে বস্তুগুলো পরিমাপ করা যায়। আমরা দেখতে পাচ্ছি আর্ক ওয়েল্ডিং এসিডিসি জেনারেটর, এর সাহায্যে ওয়েল্ডিং করা হয়। একমুখী কারেন্ট প্রবাহের মাধ্যমে ওয়েল্ডিং করা হয়। ইলেকট্রোড হোল্ডারে ইলেকট্রোড সংযুক্ত করা হচ্ছে। 90 ডিগ্রি এবং
45 ডিগ্রি সকলভাবে এটি সেট করা যায়। এরপর এটিকে স্পার্ক করার মাধ্যমে দেখে নিতে হবে। তো আমরা এখনই দেখব। চোখের নিরাপত্তার জন্য হ্যান্ড স্ক্রিন ব্যবহার করে নিলাম, তারপরে আমরা স্পার্ক করব। ওকে, এবার দেখব স্পার্ক হয় কিনা। এটা হচ্ছে আর হচ্ছে। এরপরে আমরা কার্যবস্তুটি স্থাপন করে আমরা আজকে যেটা করব এটা হচ্ছে বি জয়েন্ট। আমরা এখন ট্যাগিং সম্পূর্ণ করতেছি। স্পার্ক করে দেখে নিতে হবে আচ্ছা আর হচ্ছে কিনা। এখন হ্যাঁ, আমরা ট্যাগ সম্পূর্ণ করব। দু মাথা দুটি ট্যাগ করব, আমাদের এক মাথার ট্যাগ অলরেডি শেষ। এভাবে আমরা পর্যায়ক্রমে ওয়েল্ডিংটা করব। আরো একটি বুথে এখানে কাজ চলছে, তাদের হোল্ডার তাদের ইলেকট্রিকটি লাগিয়ে নিয়েছে এবং আর করতেছে। আর সিস্টেমের মাধ্যমে তারা তাদের পরীক্ষাটি করে নিচ্ছে সঠিকভাবে লাগছে কিনা। প্রত্যেকটি বুথেই এখন কাজ চলছে, ছাত্রছাত্রীরা তারা কাজ শিখতেছে। এখানে প্রত্যেকটি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর একজন স্টুডেন্ট। এখানে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ওয়েল্ডিং শপের সেফটি গুলো, এখানে যে ওয়েল্ডিং করতে কি কি সেফটি প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে এই বোর্ডে। প্রতিটি ওয়েল্ডিং বুথে এখন কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেকানিক্যাল ওয়েল্ডিং শপ। এখানে ছাত্রছাত্রীরা তাদের ওয়েল্ডিং বিষয়ে প্রশিক্ষণ নিয়ে থাকে এবং বর্তমানে বিশ্বে ওয়েল্ডিং এর ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন স্থানের খুব চাহিদা রয়েছে। এখানে ওয়েল্ডিং করা হচ্ছে, তারা জবটি সম্পূর্ণ করতেছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট বা বিষয় হচ্ছে ওয়েল্ডিং। এই ওয়েল্ডিং দক্ষতার জন্য এই ওয়েল্ডিং প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে প্রত্যেকটি বুথ আছে, প্রত্যেকটি বুথে গ্রুপ ওয়াইজ তারা তাদের কাজ সম্পূর্ণ করে থাকে। অবশ্যই শরীরের সকল সেফটি অর্থাৎ অ্যাপ্রন, হ্যান্ড স্ক্রিন, গ্লাভস এগুলো পরিধান করে নিতে হবে এবং কার্যপ্রবাহ সকল কিছু ঠিক রেখে কাজ সম্পূর্ণ করতে হবে। জব স্থাপন করা হচ্ছে, এরপর এখানেও ওয়েল্ডিং করা হবে একটু পরেই। যাদের ওয়েল্ডিং অলরেডি শেষ তারা এসে চিপিং হ্যামার সাহায্যে উপর স্লাগটি পরিষ্কার করে নিচ্ছে। এর ওয়েল্ডিংটা তেমন ভালো হয়নি দেখা যাচ্ছে। ওকে, তারপর আমরা আরেকজন একটা দেখি। প্রত্যেকটি বুথে এখন ছাত্রছাত্রীরা, এখানকার স্টুডেন্টরা প্রশিক্ষণ নিচ্ছে, কাজ করতেছে প্র্যাকটিক্যাল ক্লাসে। কাজ শেষে চিপিং হ্যামারের সাহায্যে অর্থাৎ গরম বস্তুটিকে টঙের মাধ্যমে ধরে চিপিং হ্যামারের সাথে শরীরের বিপরীতে আসলে চিপিং করা উচিত না। শরীরে আঘাত হানতে পারে, এর স্লাগগুলো চোখে যেতে পারে, গরম স্লাগ কাপড়ে পরে যেতে পারে। ওকে, আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের আমার এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।